দীক্ষা কি? দীক্ষা কি কেবল একটি আনুষ্ঠানিক যজ্ঞ বা গুরুদেবের কাছ থেকে নাম গ্রহণ করার প্রক্রিয়া নয়। এটি একটি গভীর আধ্যাত্মিক যাত্রা। দীক্ষা মানে কি কেবল একটি অনুষ্ঠান? দীক্ষার প্রকৃত রহস্য ও পারমার্থিক অর্থ। আমরা অনেকেই মনে করি দীক্ষা মানে যজ্ঞের সামনে বসা, গুরুদেবের কাছ থেকে একটি নতুন নাম পাওয়া আর জপমালা গ্রহণ করা। কিন্তু এটিই কি দীক্ষার শেষ কথা? দীক্ষা মানে কোনো নাটক বা সামাজিক লৌকিকতা নয়। দীক্ষা শব্দের প্রকৃত অর্থ কি? শাস্ত্রে দীক্ষা শব্দের অত্যন্ত গভীর এক সংজ্ঞা দেওয়া হয়েছে। দিব্য জ্ঞান, যা আমাদের অন্তরে ভগবানের প্রতি দিব্য জ্ঞানের আলোকপাত করে। পাপ ক্ষয়, যা আমাদের জীবনের সমস্ত জড়কলুষতা বা পাপ বিনাশ করতে সাহায্য করে। অর্থাৎ দীক্ষা হল সেই প্রক্রিয়া যার মাধ্যমে গুরুর কৃপায় শিষ্যের অন্তরে ভক্তির বীজ রোপিত হয় এবং সে পরম সত্যের দিকে এগিয়ে যায়। এখন আমরা জানব দীক্ষা বনাম দীক্ষার অভিনয়। গৌড়ীয় মঠের দেওয়ালে মহাত্মা ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদের একটি মূল্যবান উক্তি লেখা আছে, দীক্ষালাভের অভিনয় আর দিব্যজ্ঞান লাভ এক বস্তু নহে। এর অর্থ হল কেবল বাহ্যিক আড়ম্বর করে দীক্ষা নিলেই কেউ শুদ্ধ ভক্ত হয়ে যায় না। যদি হৃদয়ে পরিবর্তন না আসে, যদি কৃষ্ণের প্রতি ভালোবাসা না জন্মায়, তবে সেই দীক্ষা কেবল একটি সংখ্যা বা লিস্টে নাম বাড়ানোর মাধ্যম হয়ে দাঁড়ায়। এখন আমরা জানব দীক্ষার মূল লক্ষ্য ও শ্রীকৃষ্ণ প্রেম। দীক্ষা মানে হল গুরুর কাছে থেকে কৃষ্ণ প্রেম গ্রহণ করা। দীক্ষা মানে হল কৃষ্ণকে একমাত্র আপন বলে জানা, নিজের জীবনকে তাঁর সেবায় উৎসর্গ করা, হৃদয়ে তাঁর প্রতি অগাধ ভালোবাসা লালন করা। শ্রীচৈতন্য মহাপ্রভুর শিক্ষা। স্বয়ং শ্রীচৈতন্য মহাপ্রভু গয়াতে গিয়ে তাঁর গুরু ঈশ্বর পুরীপাদের কাছে দীক্ষা প্রার্থনা করেছিলেন। তিনি গুরুদেবের কাছে কোনো পার্থিব সম্পদ চাননি, চেয়েছিলেন কেবল প্রেম ভিক্ষা। তিনি চেয়েছিলেন যেন প্রেমের সাগরে তিনি নিমজ্জিত হতে পারেন। প্রকৃত দীক্ষার উদ্দেশ্য এটাই হওয়া উচিত। শেষ কথা, দীক্ষা মানে হল হৃদয়ের রূপান্তর। এটি এমন এক সংকল্প যা আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দেয়। আপনি যদি দীক্ষিত হয়ে থাকেন বা দীক্ষা নিতে চান, তবে মনে রাখবেন, এটি কেবল একটি অনুষ্ঠান নয়, এটি ভগবানের প্রেমের সাগরে ডুব দেওয়ার এক পবিত্র আমন্ত্রণ। মনে রাখুন, দীক্ষা কেবল সংখ্যা বাড়ানোর জন্য নয়, বরং কৃষ্ণ প্রেমে নিজেকে পূর্ণ করার জন্য। বলুন রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।